আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম বকুলপুর সিজন 2 এর 465তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। 465তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার আসলাম মৃধাকে দেখা যাবে। আসলাম মৃধা সরাসরি খলিলের সাথে দেখা করতে যাবে আগামী পর্বে, এবং খলিলের সাথে দেখা করার পর খলিল বলবে, কী ব্যাপার, আপনি আমার বাড়িতে কেন? তখন আসলাম মৃধা বলবে, আমি তোমার বাড়িতে এসেছি একটি প্রস্তাব নিয়ে। আর এই কথা শুনে খলিল বলবে, কী প্রস্তাব বলুন? তখন আসলাম মৃধা বলবে, আমি মুসলিম সরকারের বউরে চাই, তুমি যেভাবেই হোক মুসলিম সরকারের বউকে আমার হাতে তুলে দাও। আর এই কথা শুনে খলিল আশ্চর্য হয়ে যাবে। খলিল বলবে, কী ব্যাপার, আপনি কি বলছেন? আপনি কি ভেবেচিন্তে তারপর কথাটি বলছেন? তখন আসলাম মৃধা বলবে, হ্যাঁ, আমি ভেবেচিন্তে তারপরই কথাটি বলছি। তুমি যেভাবে নিচ্ছ আমি সেভাবে কিন্তু কথাটি বলিনি। আমি বলছি যে মুসলিম সরকারের বউয়ের অনেক বড় বড় আত্মীয় স্বজন রয়েছে, সুতরাং আমি যদি মুসলিম সরকারের বউয়ের সাথে হাত মিলাতে পারি তাহলে আমি অনেক কিছু করতে পারবো। আর এর জন্যই আমি তার সাথে দেখা করতে চাচ্ছি, এবং আমি চাচ্ছি তার সাথে আমার একটা বন্ধুত্বসুলভ ভাব তুমি করিয়ে দিবে। আর এই কথা শুনে খলিল বলবে, আচ্ছা, আপনি খুব সুন্দর কথা বলেছেন, আমি যদি আপনার প্রস্তাবে রাজি না হই? আর এই কথা শুনে আসলাম মৃধা বলবে, তুমি কি বলতে চাচ্ছ? তুমি ক্লিয়ার কাট কথা বলো। আর এই কথা শুনে খলিল বলবে, আমি চাচ্ছি না মুসলিম সরকারের বউয়ের সাথে আপনাকে কোনো পরিচয় করিয়ে দিতে। আর এই কথা শুনে প্রচণ্ড পরিমাণে রেগে যাবে আসলাম মৃধা। আসলাম মৃধা বলবে, কাজটি তুমি ভালো করলে না। এই বলে ওদের বাড়ি থেকে চলে আসবে আসলাম মৃধা। আর অন্যদিকে এবার লীলাবতীকে দেখা যাবে। লীলাবতী যখন সিদ্ধান্ত নিবে যে সে ফিউচারে খলিলের সাথে মিশেই কাজ করবে, ঠিক তখনই নিগার এবার লীলাবতীর কানে বিষ ঢেলে দিবে আগামী পর্বে। লীলাবতীর কানে নিগার বলবে যে আসলে আপনার সামনে খলিল যে আচরণ করে, পিছনে আপনার ঠিক সেই বিপরীত আচরণই করছে। খলিল সবার সামনে বলে বেড়াচ্ছে যে আপনি অনেক বাজে একটা মহিলা, কিন্তু আপনার সামনে আসলে আপনার খুব সাপোর্ট করছে খলিল। আমি চাই আপনি খলিলের সাথে না মিশেন। আর এইসব কথা শুনে একটা টেনশনের মধ্যে পড়ে যাবে লীলাবতী সরকার। আর অন্যদিকে এবার মুসলিম সরকারকে দেখা যাবে। মুসলিম সরকার এবার ফুয়ারার অনেক বড় ধরনের একটা ক্ষতি করার ট্রাই করবে আগামী পর্বে, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন লীলাবতী মুসলিম সরকারকে একটা কাজ দিয়েছে যাতে করে ফুয়ারার যে কোনো ধরনের একটা ক্ষতি করতে হবে মুসলিম সরকারকে, এবং এই প্রস্তাবে মুসলিম সরকারও রাজি হয়ে যাবে। কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন লীলাবতীর সাথে এবার ফুয়ারার একটা বাজে রিয়্যাক্ট হয়। তখন এক পর্যায়ে ফুয়ারা বলে যে লীলাবতীর সাথে গুড্ডি সাহেবের একটা সম্পর্ক রয়েছে, আর এই ব্যাপারটি লীলাবতী কিছুতেই মানতে পারবে না। আর এর জন্য লীলাবতী চাইবে ফুয়ারার যাতে কোনো একটা ক্ষতি হোক। আর এছাড়াও থাকছে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।